ডাইকিনের নিউ এসি MTKL50UV16VF আউটডোর ইউনিট RKL50UV16VAF ইনডোর আউটডোর ম্যাচ আছে, কোনো অসুবিধা নেই। তো এটাকে প্রথমে আনবক্স করে নেব। আনবক্স করার পর লুক দেখতে এরকম লাগছে, 3 স্টার ইনভার্টার ডেডডান এসি। তো এসিটা যেখানে ইনস্টলেশন হবে আগে ওখানে পুরাতন এসি ছিল, কুলিং হচ্ছিল না ঠিকঠাক, সেজন্য কাস্টমার এক্সচেঞ্জ করে ডাইকিনের নিউ এসি নিয়েছে। তো এই জায়গাতে ছিল এসিটা পুরাতন। তো এখানে আমাকে এসিটা ফিটিংস করতে হবে। রুম সাইজ ঠিকই আছে ডেডটন হিসাবে। এসিটা ফিটিংস করে নেব। তো ফিটিংস করার পর দেখতে ঠিক এরকম লাগছে, সাথে স্টেবিলাইজারও ইনস্টলেশন করা আছে যাতে ভোল্টেজ সংক্রান্ত কোনো সমস্যা না হয়। তো এরপর আমরা ছাদে যাব আউটডোর ইউনিটের জন্য, আউটডোর ইউনিট ফিটিংস করার জন্য। তো আগের থেকে স্ট্যান্ড আমরা রেডি করে রেখেছিলাম, আউটডোর ইউনিটও রেডি আছে, বসানো হয়ে গেছে ইনস্টলেশন। তো এরপর বাকি কাজ রইল পাইপ লাইন। তো আমরা সব কাজ আগে করে নিচ্ছি, পরে ভিডিও করছি। তো পাইপ লাইনও আমাদের আগের থেকেই রেডি করে নিয়েছি, পরে ভিডিও বানানো হয়েছে। দেখুন পাইপ লাইন কেমন হয়েছে। পাইপ লাইনের কাজ কমপ্লিট। তো এরপরে যেটা খুব ইম্পর্টেন্ট সেটা হচ্ছে ভ্যাকুম। নতুন এসি ইনস্টলেশনের ক্ষেত্রে অবশ্যই ভ্যাকুম করতে হবে। আমরা 30 থেকে 40 মিনিট পর্যন্ত ভ্যাকুম করি যাতে ভবিষ্যতে কুলিংয়ের কোনো সমস্যা না দেয়, উপরন্তু কাস্টমার যাতে সঠিক কুলিং পায়। তো আমাদের ভ্যাকুম হচ্ছে। আপনাদের কাজ কেমন লেগেছে অবশ্যই জানাবেন কমেন্টে, আর ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। থ্যাংক ইউ। আমার ভিডিও এখানে আমি শেষ করলাম।